আমি আপনাদেরকে এখন দেখাবো একটি গান কিভাবে অডিও করতে হয়। আমি একটি সফটওয়্যার নামিয়ে রেখেছি। সফটওয়্যারটি হচ্ছে অডিও কনভার্টার। আমি এটি ওপেন করলাম। এখন আমি যাব হচ্ছে আপনার মাই অডিও, তো চুজ অডিও অ্যান্ড রিকোয়ার্ড প্যারামিটার। কোথায় ফাইলটি আসে এখন আমরা দেখব, কিন্তু আপনারা তো জানেন নেটে থাকলেই এখন অ্যাড চলে আসে। এরপরে আমার এখানে রেকর্ডিং করা ছিল, আমি দেখতে পাচ্ছি এখানে মিনিট দেওয়া আছে। আমার যেটা লাগবে আমি সেটাই নেব। এই যে 3 মিনিট 8 সেকেন্ড এটা লাগবে, এটা নিলাম। আবারও অ্যাড দিচ্ছে, খুবই নষ্ট। এটা মেয়েদের অ্যাড নিয়ে অ্যাড দিয়েছে কোম্পানি, আমি কেটে দিচ্ছি। ফাইলটি এখানে চলে আসলো। আসার পরে এখন কি করব, আমি এটাকে নেক্সট অপশনে ক্লিক করব একটা। এখানে বলছে কিভাবে আপনারা কোন ফাইলটি করতে যাচ্ছেন। এটা অনলাইনেও করা যায়, আপনারা করতে পারবেন, কিন্তু ঝামেলা অনেক, তার থেকে এটাই ভালো। এটা আমি MP3 দিলাম। আবার অ্যাড দিছে, অ্যাড দিতেই পারে, তাদের টাকা আমাদের অ্যাড আমিও কেটে দেবো। অ্যাড ওরা যতই দেবে আমি কাটতেই থাকবো, ব্যাপার না, সিস্টেম জানা। তো এখন এটি হয়ে গেল। এখন আমি এখানে ক্লিক করব একটা, এখানে ইয়েস করতে হবে আমাকে। এই যে আবারও অ্যাড, যেটা মেয়েদের নিয়ে অ্যাড দিয়েছে, আবার কারো তত ওই নষ্ট মেয়েদের অ্যাড দেখবো না, কেটে দিলাম। এরপরে আমার ফাইলটি হয়তোবা রেডি হয়ে যাচ্ছে। এখন ফাইলটি রেডি হওয়ার পরে আমরা আপনাদেরকে আবারও আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। এরপরে এখন আমি যাব হচ্ছে ইকো সাউন্ড ইফেক্ট। এটি একটি সফটওয়্যার অডিও। এই সফটওয়্যারের মধ্যে যে আপনারা আপনাদের গানের সাউন্ড যেটা থাকে ওটা থেকে একটু ডিফারেন্স হবে। যেমন একটি কথা বললে আপনার আরেকবার একটু শোনা যাবে। তো আমি সেই ফাইলটা এখন খুঁজবো। আমি ফোনের ভিতরে যাচ্ছি, ভিতরে যেয়ে এখানে আপনার হচ্ছে এই যে পেয়ে গেছি, এটা আমি সিলেক্ট করব। করে এখন আমি এটা দেখব যে কোন ইফেক্ট কতটুকু দেওয়া যায়। এই যে অ্যাড ইফেক্ট লেখা আছে, এটা দিব। এই যে ইকো, এটা দিয়ে চেক করব। আমার মধ্যে আর কিছু না, আমি পুরোটাই নিঃস্ব। আমার মধ্যে কিছু না, আমি পুরাটাই নিঃস্ব। এ পাপের জন্য আমি দায়ী, এ পাপের জন্য আমি দায়ী। তো এটা আমার নতুন গান, আমি আপনাদেরকে শোনাবো। তো এর কাজ চলবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।